ହାଇ ସାଙ୍ଗମାନେ, ଆପଣଙ୍କୁ ମୋର ନମସ୍କାର। ତ ଆପଣମାନେ କେମିତି ଅଛନ୍ତି? ବହୁତ ଭଲରେ ଥିବେ ଆଉ ମୁଁ ବି ବହୁତ ଭଲରେ ଅଛି। ଆଉ ତ ଆଜିର ଶୁଭ ସକାଳକୁ ମୁଁ ଆପଣଙ୍କୁ ସ୍ୱାଗତ କରୁଛି। ତ ଆଜିର ବ୍ଲଗ୍ଟି ମୁଁ ଆରମ୍ଭ କରୁଛି ଆଉ ମୁଁ ଗୋଟେ ନୂଆ ଜାଗାକୁ ଆସିଛି ବୁଲିବା ପାଇଁ। ଆଉ ସେ ଜାଗା ଆପଣଙ୍କୁ ନିହାତି ଭାବରେ ବୁଲେଇକି ଦେଖେଇବି, ଆଉ ଦେଖିଲା ପରେ ନିହାତି ଭାବରେ ଆପଣଙ୍କୁ ଖୁସି ଲାଗିବ। ତ ଡେରି ନକରି ଚାଲନ୍ତୁ ଆରମ୍ଭ କରିବା ଆଜିର ବ୍ଲଗ୍ଟି। ତ ଏବେ ମା ଆଉ ଜେଜେମା ଆଉ ବାବୁସାନ ମୁଁ ଆସିଛୁ। ତ ଆଗକୁ ଚାଲନ୍ତୁ ଦେଖିବା କ'ଣ ହେଉଛି। ତ ଦେଖନ୍ତୁ ସମସ୍ତେ ଆମେ ଏଠି ଅଛୁ ଆଉ ଜେଜେମା ଏପଟେ କ'ଣ ଗୋଟେ ଖୋଜୁଛନ୍ତି। ତ ବୋଉ କ'ଣ ଖୋଜୁଛ? ତ ଦେଖିଲ ତ ବୋଉ କେମିତି ଦାନ୍ତ ଆଡ଼ି ଖୋଜୁଛନ୍ତି। ଆଉ ଚାଲନ୍ତୁ ତାଙ୍କ ପାଖକୁ ବୁଝିବା କି ଦାନ୍ତ ନେଇଯିବା। ଜେଜେବାପା ବସିବେ, ତମେ ବି ବସିବ। ଏଠି କଣ ଗଛ ଧରି ଠିଆ ହେଇଛ? ଏଟା ହଉଛି ଗୋଟେ କଇଥ ଗଛ। ଏ ବାବାରେ, କେତେ ବଡ କଇଥ ଗଛ! କଇଥ କଇଥ ହେଇନି, ହେଇଛି ସତରେ ଏଇ ବର୍ଷ ଦେଇଥିଲା। ମୁଁ ଖାଇନି, ମୁଁ ନଥିଲି ଆଉ। କେତେ ବଡ ଓସ୍ତ ଗଛ ଗୋଟେ, ବହୁତ ବିରାଟ ବଡ, ମାନେ ଆମ ପିଲାବେଳର ଓସ୍ତ ଗଛ। ଲିମ କଳି ବି ହେଇଛି ଗଛରେ। ଏ ହଁ ରେ ହଁ, କଇଥ ହେଇଥିଲା, କଇଥ ପଡିଛି ତଳେ। କଇଥ ହେଇକି ପଡିଯାଇଛି ତଳେ ନା, ବଡ ବଡ କଇଥ। ଏ ବର୍ଷ କଇଥ ତାହେଲେ ଦେଇଥିଲା, ଆଉ ଗୋଟେ ହେଇଛି ଛୋଟ ଛୋଟ ହେଇଛି। ହେଇଛି ଦେଖ ନା, ବହୁତ ଭଲ। ତୁ ଯୋଉ କାଠ ନେଇକି ଚାଲ, ଆଜି ନେଇଯିବୁ ନା ସତର ନା? ଏ ମୂଷା ଭଳିଆ, ତୁ ତ ମୂଷା ଭଳିଆ ଜଙ୍ଗଲରେ ପଶି ଯାଉଛୁ, ତତେ ଖୋଜିନେ ମିଳିବନି ଏଇ ଗଛରେ। ଜଙ୍ଗଲ ଭଳିଆ ଅନ୍ଧୁଲି କଣ କରନ୍ତି ନା? ବାବୁସାନ କଣ ହେଲା ଦେଖିବା। ବାବୁସାନ କଣ ହେଲା? ପୋକରେ ଦେଖିବା କୋଉଠି କୋଉଠି କାମୁଡ଼ିଦେଲା ଗୁଡ଼ିଆଣୀ, କାମୁଡ଼ିଦେଲା ଗୁଡ଼ିଆ, ନାଲି ଗୁଡ଼ିଆଣୀ। ବାବୁସାନ ଦେଖ, ନାଲି ଗୁଡ଼ିଆଣୀ କାମୁଡ଼ିଦେଲା ସେ ବୁଢ଼ିଆଣୀ ଆଣିଲୁ। ତ ବାବୁସାନଙ୍କୁ ଗୋଟେ ଗୁଡ଼ିଆଣୀ କାମୁଡ଼ି ଦେଇଛି, ସେଥିପାଇଁ ତା ମନଟା ଦୁଃଖ ହେଇଯାଇଛି। ତ ଏଇଟା ଧରିଛନ୍ତି ଏଇ ଗୁଡ଼ିଆଣୀଟି, ବାବୁସାନଙ୍କୁ କାମୁଡ଼ି ଦେଇଛି। ତ ମା ପକେଇଦେଲା, ମା ମା ଗୁଡ଼ି ଆଣି ପକେଇଦେଲା। ଏବେ ଯାଉଛି ବାବୁସାନଙ୍କୁ ନେଇକି ଆଉ ଅରଖ ଗଛ, ଯୋଉ ସେତ ଅରଖ, ସେ ସେତ ଅରଖ ଏବେ ବାବୁସାନ ହାତରେ ଲଗେଇବି କ୍ଷୀର। ଆଉ ତା ହାତରେ ଗୁଡ଼ି ଆଣି କାମୁଡ଼ି ଦେଇଛି, ସେଥିପାଇଁ ତାର ବହୁତ ମନ ଦୁଃଖ ନା। ଆଉ ସେଇଥିପାଇଁ ହସ ବାହାରୁଛି ପୁରା, ଆଉ ଖିଲି ଖିଲି ହସ ଆଉ। ସେଇ ଆଗରେ ଅଛି। ତ ମୁଁ ଆସିକି ପହଞ୍ଚିଗଲି ସେତ ଅରଖ ଗଛ ପାଖରେ। ବାବୁସାନ ଯାହା ବି ଲାଗିବ କହିବୁ। ଆଉ ନୂଆ ନାଁଟା ହଉଛି ପ୍ରଦୀପ, ଆଉ ଭାଇ ନାଁ ହଉଛି ସମୀର, ଆ ନାଁ ହଉଛି ପ୍ରଦୀପ ନା କଣ? ପ୍ରଦୀପ ଚରଣ ସପତି, ପ୍ରଦୀପ ଚରଣ ଶତପତି। ତ ଆମେ ଏବେ ପହଞ୍ଚି ଗଲୁ ପୋଖରୀ ପାଖରେ, ଆଉ ଏଇଠି ଟିକେ ଥଣ୍ଡା ପବନ ଦେଇ କେତେ ବର୍ଷା ହେଲାଣି, ତୁ ଏଠି ବସିଛୁ, କେତେ ସୁନ୍ଦର ବର୍ଷା ଆସିଲାଣି। ତାପରେ ମୁଁ ଏଠି କମେ ବସି କହିଲୁ, ବର୍ଷା ହେଲେ ଆମ୍ବ, ଯୋଉ ଇନ୍ଦ୍ରଧନୁ ଆମ୍ବ କଥା କାମ ନାହିଁ, ଆମ୍ବ ଖାଇବି। ଆକାଶରେ ଯୋଉ ଇନ୍ଦ୍ରଧନୁ ପଡିବ, ଏ ପୋଖରୀରେ ଯେତେବେଳେ ତା ଚିତ୍ରଟା ପଡିବ ଇନ୍ଦ୍ରଧନୁର ଛାପ, ମାନେ ବହୁତ ସୁନ୍ଦର ଦେଖାଯାଉଛି।
70 না 70 মানে ইন্দ্রধনু কতটা কালার জানছো তো ইন্দ্রধনু ইন্দ্রধনু র কতটি কালার 7টি কালার কোন কোন কালার বাঘ নিস হলা না কল কল করলো বাঘ নিস শর্টে কই দিলে নালি আউ নালি ফয়া সাগুয়া নীল এম সব নারঙ্গী সব কালার হলদি গোলাপি গোলাপি সব কালার মিশিকি 7টি কালার 7 রঙর ইন্দ্রধনু আউ যে এই যে পোখরি যে দেখো সুন্দর দেখা হচ্ছে আমরা পানি যে চহলা মারছি পুরা পানি যে কো সমুদ্র ঢেউড়া সবু খাই আজ বাহি ফাইল পুতি দেওয়া পোতা না হলে হব যদি হব নহলে নাই দেখুন সাং মানে আমি বুলি যাইছিল সিয়ারে আউ এইনা আমি দেইছেন কথা তাউছো আউ দেই আউ কোন জীবন না হেন বুলি মাই না জীবন নেই বর্ষা তো আসিলানি তো রে তো এই যে বর্ষা আসিলানি আউ কোড যাই তো দেখুন সাং মানে কত্তে বর্ষা আসিলানি মা কোন কনসা তাটিয়া নেই কি আসিলানি পোখরিকু ধোইবা পাই তো প্রবল বর্ষা এত বর্ষা যে আপন মানে দেখি কি বিশ্বাস করি পারিবেনি আজি কেতে আকাশের বর্ষা মা ধোইকি আসছেন মা কুয়াড়ে যাইছিল যাইছিল জাল পাই হ্যাঁ আর দেখিলা বেলু বর্ষা কলাহান্ডিয়া বর্ষা আসুছি আর কোন করিবি স্থানিয়ারে মু পড়ি মা আজি যদি আমার ঘর ভাঙ্গি যিব না ঠাকুর কোন না আছে কি জগন্নাথ ঠাকুর আছেনি না সত্যিবে ভাঙ্গিব না তো দেখুন তো কেতে বর্ষা আসিলানি ঘর সেপটে কেম দেখা যাচ্ছে আর লাইট রে পড়ুছি বলি আপন মানে দেখি পার নথিবে তো ভালো আবার দেখুন এইপট সাইড দেখিলা পরে জানি পারছে কেতে বর্ষা আসিলানি এপটে আউ মা এবে ধুই ধুয়া হচ্ছেন যাইলে জাল পাই তো বর্তমানে আমি ঘরক যাব তো বাবুসান এত বর্ষা আসলে আজ কোণ হব বাবুসান মন দুঃখ তা মেডিকেল নিয়ে যাওয়া পড়ো সেইপাই মু কুয়ে কি কুয়াড়ে বুলাবুলি করিয়া কথা নুহ আরে সে জঙ্গল তা যৌঠি না সে জঙ্গল ভিতরে পশিকি সে কোণ করছি জানি সে টাণি আনছে সে ডাল তোর এত আড়ে পশার কোণ কাম আর সে মানে না তো মু কোণ করি সে মানলা নি না তো তুই বি যাইছিলি পা জঙ্গল বাবুসান সহিত মু পা যাইছিলি মু বাবুসান পশিগলা ভিতরক জঙ্গল ভিতরক আজ পশিগলা যেমি কলে অমরিটা নেই আর তাকে তো এইটি কামুড়ি দে মু আনিকি তাকে ক্ষীর লগাইছি তো বাবুসান মন দুঃখ দেখুন কে ভাই ভাবরে বাবুসান এপটে বসছেন কামুড়ি এটা মুদিতে কাটবে আঙ্গুটা খুলে যাইছে আমি নেইকি যাবি না মেডিকেল দেখি কোণ হল বাবুসান আঙ্গুটা ফুলি যাইছে আর কোণ করবি যা বি হলে মতো মেডিকেল নন নেইকি যাওয়া পড়ব যেহেতু কে গোটে কামুড় দেলা সে বুড়ি আনি নালি বুড়ি আনি তো দেখুন এপটে বর্ষা আসলানি আর বাবুসান দেহ খারাপ মা পুরা মন দুঃখ সেইপাই আর এই ভিতরে বি তো দেখিপার থে কেউ ভাবে
মানে রাতি আসলে হয়ে পুরা মাইন্ড ডিস্টর্ব আছে। আমি বর্তমানে ঘরক চাললু, মা পছরে আসুচার, ঘরে আমার লাইন নাই, পুরা অন্ধার, আকাশ পুরা কিভাবে ভাবে দেখা হচ্ছে দেখুন। মা আসি পৌঁছল, তুমি তো পানি আনি সারল না, অবিকা যাব তো দেখুন, ঘর ভিতরে পুরা অন্ধার। দেখুন নন্দিনী ভিতরে শুয়েছেন, বাবুসান এপটে বন্ধু ঘরে, তা মা এপটে চুপচাপ হচ্ছে, আো মা তো পুরা বুলাবুলি করি আসলে পুরা ব্যস্ত। তো বর্তমানে ভিডিওটি কেমতি লাগিলা, নেট আর বহুত ভালো লাগিব, আর ভিডিওটি সম্পূর্ণ ভাবে দেখুন আরম্ভ শেষ হয়ে যায়, আর ভালো লাগিলে আমাকে লাইক কমেন্ট শেয়ার করিয়া জমার বি ভুলবেনি, আর বেল বটনটা বি দিবি, সাবস্ক্রাইব করে দেবে, রোজু, বাই বাই।